প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি করেছি বাংলাদেশ নেভির কতগুলি জাহাজ রয়েছে এবং তার নেভাল এভিয়েশন নিয়ে। প্রথমে ভারতের দেওয়া পদ্মা এবং পলাশ নামে দুটো যুদ্ধ জাহাজ দিয়ে খুব ছোট পরিসরে 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী যাত্রা শুরু করে। এরপর সময়ের সাথে সাথে নৌবাহিনীতে নতুন নতুন জাহাজ, হেলিকপ্টার, বিমান কমিশনিংয়ের মাধ্যমে আধুনিকায়ন করে বিশ্বের শক্তিশালী কিছু নৌবাহিনীর মধ্যে একটি হয়ে উঠেছে। বর্তমানে বাংলাদেশের স্বাধীনতার স্তম্ভ বাংলাদেশ নৌবাহিনী সাগরের তলদেশে, উপরে এবং আকাশে নিজেদের সামুদ্রিক সম্পদ ও বহিঃশত্রুর আক্রমণ মোকাবেলায় গর্বের সহিত দায়িত্ব পালন করে চলেছে। এই দায়িত্ব পালনের জন্য সাবমেরিন, আধুনিক ছোট বড় বিভিন্ন রকমের মোট জাহাজ রয়েছে 112টি। সার্চ অ্যান্ড রেস্কিউ মিশন সামুদ্রিক নজরদারির জন্য রয়েছে 2টি হেলিকপ্টার এবং 4টি মেরিটাইম বিমান। আজকের ভিডিওতে বাংলাদেশ নেভির নেভাল এভিয়েশন এবং ভবিষ্যতে কী ধরনের হেলিকপ্টার, বিমান যুক্ত হতে চলেছে সেই ব্যাপারে জানাবো। তাহলে চলুন বিস্তারিত শুরু করা যাক। 14 জুলাই 2011 সালে 2টি ইতালিয়ান AW109 ইউটিলিটি হেলিকপ্টার দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর নেভাল এভিয়েশন যাত্রা শুরু করে। বর্তমানে চট্টগ্রামের শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বাংলাদেশ নৌবাহিনীর নেভাল এভিয়েশনের কার্যক্রম পরিচালনা করে থাকে। তবে পটুয়াখালীতে নিজস্ব এয়ারবেস বানাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। পটুয়াখালীতে এয়ার স্ট্রিপ সংস্করণ ও মেরামত করে নেভাল এভিয়েশনের জন্য ব্যবহার উপযোগী করে নির্মাণ করছে বাংলাদেশ নৌবাহিনী। এটির কাজ বর্তমানে চলমান আছে। ভবিষ্যতে নৌবাহিনীর মেরিটাইম পেট্রোল ক্রাফট ও ইউটিলিটি হেলিকপ্টারগুলো সেখান থেকেই অপারেট করা সম্ভব হবে। নেভাল এভিয়েশনে আরও যা যা যুক্ত হতে পারে: উইকির মতো 2টি AW159 উইলক্যাট অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টারের টেন্ডার ইতিমধ্যে ডাকা হয়েছে এবং মোট 10 থেকে 12টি বা তার অধিক সংখ্যক AW159 হেলিকপ্টার বহরে রাখার পরিকল্পনা রয়েছে। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর জন্য 3 থেকে 4টি আর্মড মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট কেনা হবে। খুব সম্ভবত সেকেন্ড হ্যান্ড P3 ওরিয়ন অথবা ব্র্যান্ড নিউ ATR 72 MP অথবা C295 MPA, এই তিনটির যে কোনো একটি কেনা হবে। এছাড়াও আরও ডোর্নিডো 228 NG এবং মেরিটাইম সার্চ অ্যান্ড রেস্কিউ হেলিকপ্টার কেনা হতে পারে। বর্তমানে নেভাল এভিয়েশনের পাইলটরা বিমান বাহিনী থেকে প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু ভবিষ্যতে নেভাল এভিয়েশনের জন্য নিজস্ব ট্রেনিং ফ্যাসিলিটি থাকবে। আর একটা কথা না বললেই নয়, ফোর্সেস গোল 2030 অনুসারে বাংলাদেশ নেভিতে 8 থেকে 10টি করভিট এবং 12 থেকে 16টি ফ্রিগেট থাকবে, আর সেগুলির সবগুলিতে হেলিকপ্টারের জন্য ডেক এবং হ্যাঙ্গার থাকবে। তাই এতগুলি করভিট এবং ফ্রিগেটের জন্য বিপুল সংখ্যক হেলিকপ্টার কেনা হবে তা বোঝাই যাচ্ছে। তাই বলা যায় ইনশাল্লাহ 2030 সালের ভিতরে বাংলাদেশ নেভির নেভাল এভিয়েশনে এই অঞ্চলে অন্যতম শক্তিশালী নেভাল এভিয়েশন হিসাবে আত্মপ্রকাশ করবে। ভিডিওটি ভালো লাগলে রাসেল সিবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও। খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।